অবশেষে ঘুমটা ভাঙলো। তো কি মালিক, আজকে আমাকে দিয়ে কি রেসিপি হবে? হ্যাঁ, আরে মালিক, এইভাবে ছাল ছালার কি দরকার আছে? আমার ছালে তো কোনো ময়লাই নেই, একদম ছাল সহই খেয়ে ফেলতে। আরে মালিক, আমাদেরকে যখন সিদ্ধই করবে তাহলে কুচি কুচি করে কাটার কি দরকার ছিল? আমি আরো ভাবলাম কি ভাজি করে খাবে। আরে এর ভিতর আবার ময়দা দিয়ে দিলে? ওহো, বুঝতে পারছি, তুমি আলুর চপ বানাবে তাই না? এই বাবু, আমি গরমের তাপে আলুর পাছা জ্বালিয়ে দিচ্ছি, তোমরা তাড়াতাড়ি ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব